हेलो माय डियर स्टूडेंट्स, वेलकम टू एल आर एन आर क्लासेस। आमी तुम्हारे सुब्रत सर और आज के तुम्हारे पढ़ाबो वेस्ट बेंगल बोर्डर क्लास टेनर इंग्लिशर लेसन फाइव आवर रान कई यूनिट टू। देखो यूनिट वाने देखे जे गल्पर जे नैरेटर वक्ता संगे परिचय घटे तर से बसबाजकारी स्थान बिघामुन सम्बन्धे परिचय घटे तर बाबा जिन्हें से बिघामुन लाइट हाउसर एक रक्षक तत्ववधायक क्लडर संगे जिन्हें तर दादा जर बयस मात्र 12 बचर परिचय घटे तर पिसीमा एस्थर संगे और तर दुई कजिन डिक एवं मिमिर संगे। ये गल्पे देखी जे जदिव प्रथम से ही द्वीपटा अर्थात से बिघामुन क्यों क्लड तर बाबा एवं नैनरा बसबाज करत तक क्यों आंट एस्थर डिक एवं मिमि आसेनिको आमरा देखे गल्पर मध्य जे तारा तार बाबा के प्रायशः प्रश्न करत तादेर आत्मीय सम्पर्के जे मूल भूखंडे सकले आत्मीय रयेछे ताहले तादेर केन कोनो आत्मीय छिलो ना को। जदिओ सेई प्रश्नटा एकदिन कराते बाबा प्रचंड दुःख प्रकाश करेछिलेन एवं बोलेछिलेन जे सबटाई तार नाकि दोष, किन्तु एई कथाटिर अर्थ तारा एखोनो बुझते पारेनिको जे एई कथार माध्यम दिए बाबा किभाबे कि बोलते चेहन। एरपर आप देखे जे जख नैरेटर मूल भूखंडे जेतें तर बाबा एवं क्लडर संगे अर्थात से ही शीतकाले से ही समय मूल भूखंडे ओर जो अभिज्ञता एवं फेरार समय अर्थात स्प्रिंग टाइमे जख तरा फिरत और जो एक्सपिरियन्स हमारे शेयर कर। आज हमें देख यूनिट टू थे देखो फार्ष्ट क्यी बोलते चेहे बोलते जे इट इज अलवेज लाभलि ऑन बिघामुन इन सामर ग्रीष्मकाले ना कि बिघामुन द्वीपटा खूब मनोरम थाके व्हेन इट इज फाइन जखन एखानकार आबहावाटा प्रचंड मनोरम थाके द हार्बर इज ब्लू एंड काम तखन एखानकार जे बंदरटा बा पोतासराईटा जेखाने जहाज एसे थामे सेई पोतासराईटा खूब कि हय ना ब्लू एवं काम अर्थात नीलाभ एवं खूब शांत लागे With little wind and ripples, कि है ना इस समय मृदुमंद बतास बय छोटो छोटो ढेव देखा जाए एखाने ripples अर्थात small waves छोटो छोटो ढेव देखा जाए। Every summer प्रत्येक ग्रीष्मते we had some hobby आमादेर किछु शख थाकत तोमरा सकले जानो निश्चय हबी माने कि हबी अर्थात एकटा पास टाइम एक्टिविटी बा बोलते पारी जे हबी इज एन एक्टिविटी डान रेगुलारलि इन वान्स लेजर टाइम अर्थात कोनो अवसर समय जखन केउ एकजन तार किछु काज करे अर्थात मूल काज व्यतीत जखन से अन्य कोनो काज करे सेई अवसर समय काटानोर जन्नो ता होच्छे हबी बा शख। जेमन कारो हबी थाकते पारे स्टैम्प कलेक्टिंग करा, कारो हबी थाकते पारे स्टोरी रिडिंग, कारो हबी थाकते पारे प्लेइंग गेम्स बा सार्फिंग नेट्स, कारो हबी थाकते पारे जे रिडिंग स्टोरी बुक्स बा प्लेइंग क्रिकेट। तुम्हारा अवश्य कमेंट बक्से जानाबे तुम्हारे सकल हबी की। चलो द लास्ट समर गत ग्रीष्मे शेष ग्रीष्मते बिफोर डिक एंड मिमि केम डिक एवं मिमि आसार आगे अर्थात हमें जो यूनिट वाने देखे प्रथम किन्तु सेखाने क्लड नैनेटर एवं ओदेर बाबा बसबास करत তাহলে ডিক এবং মিমি এখানে এই দ্বীপেতে আসার আগের কথা এখানে বলছে। কি বলছে? দ্য লাস্ট সামার গত গ্রীষ্মকালেতে বিফোর ডিক এন্ড মিমি কেম সেই দ্বীপেতে ডিক এবং মিমি আসার আগে উই ওয়্যার ক্রেজি অ্যাবাউট কাইটস আমরা কিন্তু মত্ত ছিলাম, ক্রেজি অর্থাৎ মত্ত, আমরা মত্ত ছিলাম ঘুড়ি ঘোরানো নিয়ে। এ বয় অন দ্য মেনল্যান্ড শোড ক্লড হাউ টু মেক দেম একটি বালক মেনল্যান্ডের অর্থাৎ যখন তারা মেনল্যান্ডে গিয়েছিল অর্থাৎ বলতে পারি আমরা শীতকালের সময়তে যখন তারা মেনল্যান্ডে গিয়েছিল সেই সময় সেই মূল ভূখণ্ডের একজন বালক ক্লডকে দেখিয়েছিল কিভাবে ঘুড়ি বানাতে হয়, হাউ টু মেক কাইটস কিভাবে ঘুড়ি বানাতে হয়। ব্যাক অন দ্য আইল্যান্ড দ্বীপে ফিরে এসে উই মেড প্লেন্টি অফ কাইটস আমরা কিন্তু প্রচুর পরিমাণে ঘুড়ি তৈরি করেছিলাম, প্লেন্টি অর্থাৎ প্রচুর পরিমাণে, এ লার্জ কোয়ান্টিটি অথবা লটস অফ। তাহলে কী বলতে পারি আমরা যে বলছি যে ব্যাক অন দ্য আইল্যান্ড দ্বীপে ফিরে এসে অর্থাৎ যখন তারা ঘুড়ি তৈরি করা শিখেছিল তারপর যখন তারা পুনরায় সেই তাদের দ্বীপ বিঘামুনে ফিরে এসেছিল
উই মেড প্লেন্টি অফ কাইটস, মানে আমরা কিন্তু প্রচুর ঘুড়ি বানিয়েছিলাম। ক্লড উড গো অ্যারাউন্ড টু দ্য আদার সাইড অফ দ্য আইল্যান্ড, কি বলছে যে যখন তারা ঘুড়ি ওড়াতো, এবার ঘুড়ি ওড়ানোর সময় তখন তারা কীভাবে ঘুড়ি ওড়াতো না, ক্লড সেই দ্বীপের অর্থাৎ বিঘামুন সেই দ্বীপটার একটি প্রান্তে সে চলে যেত। অ্যান্ড উই উড প্লে, এবং আমরা খেলতাম শিপরেক ম্যারিনার্স, অর্থাৎ একটি গেমের নাম তা হচ্ছে শিপরেক ম্যারিনার্স, জাহাজডুবি নাবিকদের যে খেলা, সেই খেলা ওরা খেলতো সিগন্যালিং টু ইচ আদার উইথ কাইটস। কী করতো ওরা, ওরা সিগন্যাল দিত, ওরা সতর্কবার্তা দিত একে অপরকে, কীভাবে না ঘুড়ি দিয়ে। এখানে একটা কথা তোমাদের অবশ্যই বলতে হবে, তা হচ্ছে যে এই যে কথাটা বলা হয়েছে যে শিপরেক ম্যারিনার্স, দেখো এখন যদিও টেকনোলজির যুগ, কিন্তু আগে তো টেকনোলজি ছিল না কো, তখন কী হতো, তখন কোনো জাহাজ যদি সমুদ্রেতে সেটা ঝড়ের প্রভাবে হোক বা কোনো কারণে যদি সেটা ধ্বংসপ্রাপ্ত হতে চলেছে, হয়তো একটা এমন পরিস্থিতি যখন জাহাজটা ডুবতে যাচ্ছে প্রায়, তখন কী হতো, তখন কিন্তু জাহাজ থেকে স্মোক গান ফায়ার করা হতো, অর্থাৎ সেই গুলিটা অর্থাৎ সেই স্মোক গানের যে গুলি থাকতো ওটা কিন্তু উপরে উঠে কী হতো না, প্রচুর পরিমাণ ধোঁয়া সৃষ্টি করতো, এবং অবশ্যই সেটা লাল রঙের। যখন তারা সেই লাল রঙের চিহ্ন দূর থেকে কোনো জাহাজ দেখতে পেত, তখন তারা বুঝতো যে হয়তো কোনো একটা জাহাজ বিপদে পড়েছে, এবং তখন তারা এগিয়ে যেত সাহায্যের জন্য। ঠিক একই রকম খেলা কিন্তু এখানেতে ক্লড আর যে ন্যারেটর উনি কিন্তু খেলতেন, কীভাবে না ঘুড়ির সাহায্যে, অর্থাৎ ওরা ঘুড়ি উড়িয়ে দেখাতো যে আমি এখানে রয়েছি, আমাকে তুমি এখানে বাঁচাবে এসো। ঠিক এইরকম খেলা তারা খেলতো, সেটা এখানে বলছে যে শিপরেক ম্যারিনার্স, অর্থাৎ কি জাহাজডুবি নাবিকের যে খেলা। উই হ্যাড এ কাইট, আমাদের একটা ঘুড়ি ছিল, এখানে আমরা কারা, অবশ্যই ক্লড এবং দ্য ন্যারেটর। কী বলছে যে উই হ্যাড এ কাইট, আমাদের একটা ঘুড়ি ছিল দ্যাট ওয়াজ বিগ অ্যান্ড কভার্ড উইথ লাভলি রেড পেপার, কী বলছে যেটি কিন্তু প্রচণ্ড আকারে বড় ছিল এবং লাল রঙের কাগজ দিয়ে পুরো মোড়া ছিল বা আবৃত ছিল। তাহলে কী বলছে যে ন্যারেটর এখানে বলছেন যে আমাদের একটি ঘুড়ি ছিল যেটি ছিল আকারে বৃহৎ, এবং সেই ঘুড়িটি একটি সুন্দর লাল রঙের কাগজ দিয়ে আবৃত ছিল বা ঘুড়িটি তৈরি ছিল লাল রঙের কাগজ দ্বারা। উই পেস্টেড গোল্ড টিনসেল স্টার্স, আমরা আটকেছিলাম আঠা দিয়ে, অবশ্য আমরা আটকেছিলাম গোল্ড টিনসেল স্টার্স অর্থাৎ রাংতা বা চুমকি দিয়ে অল ওভার ইট, এই ঘুড়ির পুরো উপরে অংশতে। অ্যান্ড হ্যাড রিটেন, এবং আমরা লিখেছিলাম আওয়ার নেমস, আমাদের নাম ফুল অন ইট, পুরো নামটা তার উপরেতে। কী নাম ছিল, ক্লড লিট অ্যান্ড ফিলিপা লিট। তো তোমাদের কাছে নিশ্চয়ই প্রশ্ন এবার আসছে, তাহলে এখানে ফিলিপা লিট কে ছিল, হ্যাঁ অবশ্যই দ্য ন্যারেটর। এইখানে এসে আমরা ন্যারেটরের নাম পেলাম যা হচ্ছে ফিলিপা লিট, ঠিক আছে। তাহলে কী পেলাম আমরা, যে তারা কিন্তু নাম লিখেছিল ঘড়ির উপরেতে ক্লড লিট এবং ফিলিপা লিট, এবং ওদের অ্যাড্রেসটা তারা দিয়েছিল যে বিঘামুন লাইট হাউস বলে। ওয়ান ডে দেয়ার ওয়াজ এ গ্র্যান্ড উইন্ড ফর কাইট ফ্লাইং, কী বলছে যে একদিন সেখানেতে একটি ব্যাপক বাতাস বইছিল বা বাতাস প্রবাহিত হচ্ছিল ঘুড়ি ওড়ানোর জন্য। আই অ্যাম নট শিওর, আমি কিন্তু নিশ্চিত ছিলাম না, এখানে আমি অর্থাৎ দ্য ন্যারেটর, এখন তো নাম পেয়ে গেছি আমরা যে ফিলিপা লিট, তাহলে আই অ্যাম নট শিওর, আমি কিন্তু পুরোপুরি নিশ্চিত ছিলাম না যে হাউ ইট হ্যাপেন্ড, কীভাবে এটা ঘটেছিল, কোনটা ঘটেছিল। বলছে দেখো যে বাট অ্যাজ আই ওয়াজ ব্রিঙ্গিং দ্য কাইট ফ্রম দ্য হাউস, যখন আমি নিয়ে আসছিলাম ঘুড়িটিকে বাড়ি থেকে, তাহলে বাট অ্যাজ আই ওয়াজ ব্রিঙ্গিং, কিন্তু যখন আমি নিয়ে আসছিলাম দ্য কাইট ঘুড়িটিকে ফ্রম দ্য হাউস বাড়ি থেকে, আই ট্রিপড, ট্রিপড অর্থাৎ হোঁচট খাওয়া। তাহলে কী বলছে যে আই ট্রিপড, আমি হোঁচট খেয়েছিলাম বা স্টাম্বেলড। অ্যান্ড ফেল ওভার দ্য রক্স, এবং আমি পড়ে গেছিলাম পাথরের উপরেতে। তো এই কথাটা এখানে ন্যারেটর বলছেন যে উনি বুঝতে পারেননি এখনও পর্যন্ত যে উনি কীভাবে পড়েছিলেন, কিন্তু উনি পড়ে গিয়েছিলেন যখন তিনি ঘুড়িটি নিয়ে আসছিলেন বাড়ি থেকে। এবং কী হয়েছিল না, মাই এলবো, কার এলবো, অবশ্যই দ্য ন্যারেটরস এলবো, অর্থাৎ যিনি কথক যিনি ন্যারেটর ফিলিপা লিট, তার যে এলবো তার কোনোইটা কী হয়েছিল না, ওয়েন্ট ক্লিয়ার থ্রু দ্য কাইট, একেবারে ঘুড়ি ভেদ করে ঢুকে গিয়েছিল, মেকিং এ বিগ হোল, একটা বড় আকারের গর্ত সৃষ্টি করে দিয়ে, অর্থাৎ ঘুড়ির মধ্যে একটি বড় আকারের গর্ত সৃষ্টি হয়েছিল তার সেই এলবো বা কোনোই ঘুড়ির মধ্যে প্রবেশ করার জন্য। এবার দেখো বলছে যে উই হ্যাড টু হারি টু ফিক্স দ্য কাইট ইফ ইউ ওয়ান্টেড ইট আপ বিফোর দ্য উইন্ড ফেল,
কি বলছে যে উই হ্যাড টু হারি, অর্থাৎ আমাদের কিন্তু তাড়াহুড়ো করতে হয়েছিল। টু ফিক্স দ্য কাইট, সে ঘড়িটিকে ঠিক করার জন্য। ফিক্স অর্থাৎ রিপেয়ার বা মেন্ড করার জন্য, আর ই পি এ আই আর অর্থাৎ ঠিক করার জন্য। তাহলে কি বলছে যে উই হ্যাড টু হারি, অর্থাৎ আমাদের কিন্তু তাড়াহুড়ো করতে হয়েছিল টু ফিক্স দ্য কাইট, সে ঘড়িটিকে ঠিক করার জন্য বা রিপেয়ার করার জন্য। ইফ উই ওয়ান্টেড, যদি আমরা চাইতাম ইট এটাকে আপ অর্থাৎ ওড়াতে, বিফোর দ্য উইন্ড ফেল, সেই ব্যাপক যে বাতাস প্রবাহিত হচ্ছিল সেইটা পড়ে যাওয়ার আগেই। তাহলে কী এখানে পেলাম আমরা, এখানে এটাই বলছেন ন্যারেটর যে সেই ব্যাপক বাতাসটা পড়ে যাওয়ার আগে যদি আমরা চাইতাম ঘড়িটিকে ওড়াতে, তাহলে কিন্তু আমাদের অবশ্যই খুবই তাড়াহুড়ো করা প্রয়োজন ছিল। উই রাস্ট, আমরা দৌড়ে গিয়েছিলাম। রাস্ট অর্থাৎ র্যান কুইকলি, র্যান আর এন র্যান কুইকলি, কিউ আই সি কে এল ওয়াই। তাহলে কী বলছে যে উই রাস্ট, আমরা দৌড়ে গিয়েছিলাম ইনটু দ্য লাইট হাউস, সেই বাতিঘরেতে। টু গেট সাম পেপার, কিছু কাগজ পাওয়ার জন্য। উই নিউ, আমরা জানতাম যে দেয়ার ওয়াজ নো মোর রেড পেপার, যে সেখানে কিন্তু অর্থাৎ বাতিঘরে কিন্তু আর কোনো লাল রঙের কাগজ ছিল না। উই টুক, আমরা গ্রহণ করেছিলাম, আমরা নিয়েছিলাম দ্য ফার্স্ট থিং দ্যাট কেম হ্যান্ডি, সেই প্রথম জিনিসটা যা আমাদের কাছে সহজলভ্য ছিল, অর্থাৎ যেটাকে আমরা হাতে নাগালে পেয়েছিলাম। সেটা কী পেয়েছিলাম না, অ্যান ওল্ড লেটার, একটা পুরাতন চিঠি, লাইং যেটা পড়েছিল অন দ্য বুক কেস, বইয়ের তাকের উপরেতে। ইন দ্য সিটিং রুম, বসবার ঘরে। তাহলে কী বলছে যে আমরা গ্রহণ করেছিলাম সেই প্রথম জিনিসটাকে যেটা আমাদের হাতের কাছেই ছিল, অর্থাৎ হাতের নাগালের মধ্যেই ছিল, ওটা আমরা গ্রহণ করেছিলাম। সেটা কী ছিল না, অ্যান ওল্ড লেটার, একটা পুরাতন চিঠি, লাইং যেটা পড়েছিল অন দ্য বুক কেস, বইয়ের তাকের উপরেতে। ইন দ্য সিটিং রুম, আমাদের বসবার ঘরের। উই প্যাচ, প্যাচ অর্থাৎ তাপ্পি দেওয়া। তাহলে কী বলছে যে উই প্যাচ বা রিপেয়ার্ড দ্য কাইট আপ, কী করলাম আমরা, আমরা ঘড়িটিকে তাপ্পি দিয়েছিলাম উইথ দ্য লেটার, সে চিঠি দিয়ে। এ সিট অন ইচ সাইড, কী করলাম আমরা, একটা করে সিট, একটা করে পাতা আমরা উভয় দিকেই লাগিয়ে নিয়েছিলাম। অ্যান্ড ড্রাইড ইট বাই দ্য ফায়ার, এবং আগুনের তাপ দিয়ে আমরা সেটা শুকিয়ে নিয়েছিলাম। উই স্টার্টেড আউট, এবারে আমরা শুরু করেছিলাম। অ্যান্ড আপ ওয়েন্ট দ্য কাইট লাইক এ বার্ড, এবং কী হলো, এবং কিন্তু ঘুড়ি উঠতে লেগেছিলো ঠিক পাখির মতো। দ্য উইন্ড ওয়াজ গ্লোরিয়াস, এমনিতেই বাতাস তো মারাত্মক ছিল, মানে খুব ভালো বাতাস বইছিল। অ্যান্ড ইট শোড, এবং এটি কিন্তু আরও উপরে উঠছিল, শোর অর্থাৎ উপরে ওঠা। তাহলে কী বলছে, যেহেতু বাতাস কিন্তু গ্লোরিয়াস অর্থাৎ খুবই মারাত্মক বাতাস ছিল, বলতে পারি আমরা যে প্রচণ্ড বাতাস বইছিল। অ্যান্ড ইট শোড, এবং সেই বাতাসের প্রভাবে কিন্তু এই ঘুড়িটি আরও উপরে উঠছিল। অল অ্যাট ওয়ান্স স্ন্যাপ, কী হলো, একসময় স্ন্যাপ অর্থাৎ ছিঁড়ে গেল, স্ন্যাপ অর্থাৎ টিয়ার, টি এ আর টি আর মানে ছিঁড়ে যাওয়া। তাহলে অল অ্যাট ওয়ান্স, একসময় কী হলো না, হঠাৎ এটা ছিঁড়ে গেল। অ্যান্ড দেয়ার ওয়াজ ক্লড, এবং সেখানে ক্লড স্ট্যান্ডিং দাঁড়িয়ে ছিল উইথ এ বিট অফ কড ইন ইজ হ্যান্ড, হাতে একটুকুরো সুতো নিয়ে। লুকিং ফুলিশ, তাকে দেখতে বোকা বোকা লাগছিল। আওয়ার কাইট, আমাদের সেই ঘড়িটি হ্যাড সেল ডাবে, ওটা কিন্তু ভেসে উড়ে যাচ্ছিলো, ওটা কিন্তু উড়ে যাচ্ছিলো ওভার টু দ্য মেনল্যান্ড, মেনল্যান্ডের উপর দিয়ে। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই। তোমরা যদি এই ইউনিট টু সম্পর্কে কোনো এমসিকিউজ বা নোটস পেতে চাও, বা ইউনিট ওয়ানের ভিডিও এবং ইউনিট থ্রির ভিডিও দেখতে চাও, তবে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে আমাদের অ্যাপ এলআরএনআর ডাউনলোড করো এবং ব্যবহার করো।